আপনি হয়তো অনেকবার শুনে থাকবেন, বলা হয়ে থাকে বিদ্যুৎ চালিত যন্ত্রকে জল থেকে দূরে রাখতে, না হলে কারেন্ট লেগে যেতে পারে। এই কথাটা একদম সঠিক, কারণ জলের মধ্যে যে খনিজ ও লবণ দ্রবীভূত থাকে তা জলকে খুব ভালো পরিবাহিতে পরিণত করে। কিন্তু ভাববার বিষয় হলো, পৃথিবীর সমুদ্রে এত নোনা জল, সেখানে কত মাছ থাকে, তাহলে তাদের কেন কারেন্ট লাগে না? বাজ বারবার জলের উপর পড়লেও মাছগুলো মারা যায় না কেন? এর পিছনে আছে দুটি কারণ। এক, জলের থেকে স্থলের উপর বাজ পড়ে বেশি। 2014-তে জার্নাল অফ জিওফিজিক্যাল রিসার্চ এই মানচিত্রটি প্রকাশ করেন এবং এখানে তুলনা করলে দেখা যায় জলের উপর থেকে স্থলের উপর বাজ পড়ার পরিমাণটা কতটা বেশি। স্থলের উপর জলের থেকে প্রায় 10 গুণ বেশি বাজ পড়ে। 2 নম্বর, বাজ জলের উপর পড়লেও তার কারেন্টটি জলের উপরিপৃষ্ঠে ছড়িয়ে পড়ে। এর ফলে জলের কিছুটা নিচে ভাসমান মাছগুলোর কিছু ক্ষতি হয় না। হ্যাঁ, তবে 2-1টা মাছ যদি বাজ পড়ার সময় জলের উপরিভাগে থাকে, তবে তাদের মৃত্যু অবধারিত।